হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার এই জায়গার ভিডিও দিছি, পরে অনেকে আমার জিজ্ঞাসা করছিল যে জায়গাটা কোথায়, অনেক সুন্দর। এটা হচ্ছে উদিনে সাপ্পাদা রিফুজো 2 মিলা 2000 মিটার উপরে। তো আমি আসলে ওঠার সময় ভিডিও করতে পারি নাই, কারণ অনেক খাড়া ছিল, উঁচা ছিল। তাছাড়া সেজু বিয়াতে গেছিলাম, উইনে আর কি যে ওই কাবিনো বিয়া ওইগুলা ছিল না, শুধু সেজু বিয়াই ছিল। তো আমি যাওয়ার সময় ভিডিও করতে পারি নাই, ভয়ে আসার সময় আমি ভিডিও করতে পারি নাই। অনেক উপর থেকে অনেক সুন্দর ছিল দৃশ্য, সিনারি। আমি ভিডিও করতে পারি নাই তখন, মানে আমার কাছে মনে হইতেছিল যে মোবাইল নিয়ে পড়ে যা হাত থেকে, মানে এরকম আর কি। কিন্তু খুব সুন্দর। আর উপরে যাই আমরা সব দিক ঘুরে দেখতে পারি নাই, কারণ আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা বাইরে বসেছিলাম, কারণ অনেক ঠান্ডা ছিল এই কারণে। আর বাচ্চারা আছে না, অনেক সময় অনেক বিরক্ত করে, দেখা গেছে কুল থেকে নামে না, এই কারণে দেখা গেছে সব দিকে আমরা যাই না। কিন্তু দু একটা ছবি ভিডিও ছাড়ছি, ওইটা দেখে সবার খুব পছন্দ হয়েছে। তোমরা চাইলে আসতে পারো, যাইতে পারো। এখানে এটা হচ্ছে, বললাম না, উদিনে সাপ্পাদা রিফুজো 2 মিলা। ওকে, ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।